Subscribe now and press the bell icon. Never miss an update. হ্যালো ফ্রেন্ডস, অ্যান্ড্রয়েড এপিকে টিপস থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনার নিজের নামে একটি রিংটোন তৈরি করবেন। চলুন, প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করব। ওপেন করার পর এখানে লিখব FDRM দেন স্পেস দেওয়ার পর আপনার নিজের নাম লিখবেন। যেমন আমি আমার নাম লিখতেছি SHAGOR, লেখার পর সার্চ করবেন অর্থাৎ গো। সার্চ করার পর প্রথমে যে লেখাটা দেখতে পাবেন FDRM মিস্টার সাগর হোসেন, প্লিজ পিক আপ দ্য ফোন, এটাতে ক্লিক করবেন। করার পর দেখবেন নিচে লেখা আছে ডাউনলোড, ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর অলরেডি চালু হয়ে গেছে। আপনি চাইলেও এটা ডাউনলোড করে নিতে পারেন। তো এখানে ক্লিক করার পর দেখবেন ডাউনলোড লেখা আছে, ডাউনলোড দিবেন। ডাউনলোড হয়ে গেছে অলরেডি।